আই গেস। তো মেলাতে আমি গেছিলাম, দেন ওখানে কিছু কাপ প্লেটের আমরা সেট দেখছিলাম। তো মেলা থেকে অবভিয়াসলি মেলাতে গেলে লোকে তো সব কিছুই দেখে বাট নেয় কিছু না। ইভেন আমাদের সাথেও সেটাই হয়েছিল, বিকজ এত এক্সপেন্সিভ, ইউ ওয়ন্ট বিলিভ। তুমি তো সব থেকেই নিতে পারো, যদি মেলাতে এরকমই একই দাম হয় তো কেন কেউ মেলা থেকে নেবে। তো আমরা দেখছিলাম, তো একদমই খুবই এক্সপেন্সিভ। তো আমার মনে হয় যে বাইরের কোনো ভালো শপ থেকে নেব, তো অবভিয়াসলি। তো আমি অ্যাকচুয়ালি ক্রকারি দেখছিলাম। তো যাই হোক, সামহাও আমার এখানে খুব হ্যান্ডমেডের মানে একদম পোড়া মাটির বলে না সব কিছু মূর্তি পাওয়া যাচ্ছিলো, তো ওখান থেকে। তো কাবাব রেডি হয়ে গেছে, কোরিয়েন্ডারের চাটনিও বানানো ছিল, দেন আমরা খেয়ে একদম, তারপর ডিনার আমরা করিনি। তো ended this vlog with this happiest day. So thank you so much for watching, and আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকম নিউ নিউ শর্টস ভিডিও অ্যান্ড ব্লগস পাওয়ার জন্য। থ্যাংক ইউ সো মাচ, বাই।